মোমো মোমো খাবো। এনে শুন মোমো খা মোমো খা। কি কয় একটুখানি স্যুপ দিছে রে বাবু। 3 জনকে দিছে না, এই জন্য না কেটে যায়। সস দেয়নি ঝাল সসটা। কি রে ফোন কর। তোমার কি দিয়েছো তুমি? ঝাল টমেটো কেচাপ সসটা দাওনি। খুব দিয়েছো একটুখানি স্যুপ। মোদক গণপতি বাপ্পা খাবে ইয়ে লাড্ডু লাড্ডু মোদক মোদক তো স্যুপটা বেশি লাগছে না ওটা? বাবা আরে আমাদের ছোট মন না বড় মন না, এটা বাটি কাঁচের বাটি তো একটা প্লাট বলে তাই জন্য ওরা মনে হচ্ছে বুঝেছো। আহা ঠিক আছে আমারটা শেষ হলে 10 টাকাই খাবো। এই পেলিংটা তাহলে হবে? যাবে না আর দুজন জোগাড় কর তাহলে। মা হাত দিয়ে কিছু দিতে পারো দেখ দুজন লাগবে আমাদের। হুম 4 জন হলে হয়ে যাবে। গোপালের মা গোপালের মা বলবে শিওর। শুক্রবার দিন কি করবি? শুক্রবার হবে? আমার কোনো ব্যাপার না। পয়সা আলাদা কোনো ব্যাপার না। তোর 15 টাকার মাল আছো হ্যাঁ ঠিক আছে।
লাস্ট ওয়ান